যথারীতি নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে দুপুরে রান্না থেকে শুরু করেছি। আজকে প্রথমে কালার ডালের বড়ি ভেজে নিচ্ছি। জানাবেন কোন কোন এলাকায় এই কালার ডালের বড়ি খুব বিখ্যাত। আমাদের এলাকায় কিন্তু অনেক বিখ্যাত। আমরা খুব পছন্দের সাথেই এই কালার ডালের বড়ি দিয়ে বড় বড় মাছ, ছোট মাছ, সব রকম মাছই রান্না করে খাওয়া হয়। এই তো তেলের মধ্যে পেঁয়াজ আর আলু একটু ভেজে নিলাম, নিয়ে আর সব মশলা আমি একসাথেই বেটে এই তো দিয়ে দিয়েছি। আমার রান্না তো খুব সাধারণ, সিম্পল, ঘরের বউরা যেরকম রান্না করে, সাধারণ ঘরের বউরা সেভাবেই রান্না করি বাচ্চাদের এবং পরিবারের আর সবার মুখের টেস্ট অনুযায়ী। সেটাই আবার আপনাদের সামনে ভিডিও করে তুলে ধরছি। যদি কারোর কোনো ভালো লাগা থাকে আমার জন্যে, তাহলে আমাকে একটা লাইক অ্যান্ড একটা কমেন্ট করতে পারেন। আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আমি তো আপনাদের মাঝে নতুন, ভুলভ্রান্তি হলে ক্ষমা করে দেবেন। এই তো রান্না শুরু করে দিয়েছি। সকালে উঠেই রান্না করছি দুপুরের জন্যে। পুনরায় সব কিছু দিয়ে দিলাম, দেখতেই পেলেন। এই তো মাছটা আজকে আমি ভাজিনি, না ভেজেই রান্না করছি। আমার পরিবারের সবাই, মাছটা বড় ছিল তো, না ভাজলেও অনেক মজা লেগেছিল। রান্নাটা অনেক মজা হয়েছিল, সবাই বলেছে। এই তো সব কিছু দিয়ে নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। বড়িটা যেহেতু আগের থেকে ভাজা ছিল, পানি বেশি লাগবে না, অল্প সামান্য পানি দিলেই হয়ে যাবে। এই তো কিছুক্ষণ আপনার 5 মিনিট জাল হলেই রান্নাটা আমার শেষ হয়ে যাবে। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন জানাবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। এই তো রান্না যথারীতি শেষের দিকে, রান্নার কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে দেওয়ার পরে আপনার 5 মিনিট একটু জাল করব, যেহেতু মাছটা আমি ভাজিনি, কাঁচা মাছ, এই জন্য আমার একটু সময় লাগবে। আর এই তো কাঁচামরিচটা অর্ধেক করে দিয়ে দিয়েছি, লাল সবুজ, আর একটু ধনের পাতা দিয়েছি। এখন তো শীতের দিন, শীত এসে যাচ্ছে, ধনের পাতাও বাজারে অনেক পাওয়া যাচ্ছে, আর সেন্টটা তো অনেক সুন্দর। এই তো আপনারা যারা ধনের পাতা ছাড়া মাছ রান্না খেতেই পারেন না, এমন অনেকেই আছে যে বলে যে ধনের পাতা ছাড়া মাছ রান্না খাওয়াই যায় না। তা আমি অবশ্য তাদের দলে না। এই তো আরেকটা রান্না চলে আসলাম। আজকে আমি এই বড়ি দিয়েই, বড়িটাকে একটু পাটায় ছেঁচে নিয়েছি। ছেঁচে নিয়ে আমি একটা ঘন্ট করব। আমাদের দেশে এই ঘন্টটা অনেক জনপ্রিয়। বিস্তারিত দেখালাম না, কারণ আমার মনে হয় ম্যাক্সিমাম ঘরেই এই ঘন্টটা হয়ে থাকে। তারপরে ইনশাল্লাহ খুব ভালো হয় ঘন্টটা। এই তো আপনারা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে দেখবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন। এই তো সব রকম মশলা দিয়ে নিচ্ছি, দিয়ে কিছুক্ষণ নাড়বো। পানি অল্প দিতে হবে, যেহেতু আপনার বড়িটা ভাজা ছিল, বেশি একটা পানি লাগবে না। এই তো হয়ে গেল আমার রান্না বান্না শেষের দিকে। কিছুক্ষণ চুলার পরে রেখে নেড়ে চেড়ে নামাই ফেলবো। এই যে এটা আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম, পটল আর আলু, সেটাই তো আমার ফাইনাল লুক রান্নার। ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল বলে সংক্ষিপ্ত দেখালাম। কারো কোনো ভালো লাগলে আমাকে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।